চাঁদের বৃদ্ধা মহিলা এবং জাদুকরী পুরুষ। অনেক দিন আগে, যখন পৃথিবী তখনও তরুণ ছিল এবং তারাগুলো আকাশে ঝুলছিল তারের লণ্ঠনের মতো, তখন একজন বৃদ্ধা মহিলা থাকতেন যিনি চাঁদে তার বাড়ি তৈরি করেছিলেন। কেউ জানত না সে কিভাবে সেখানে পৌঁছেছিল। কেউ কেউ বলেছিল যে দেবতারা তাকে সেখানে রেখেছিলেন চাঁদের ধুলো ঝাড়ু দিয়ে জোয়ার নিয়ন্ত্রণকারী নকশা তৈরি করার জন্য। অন্যরা দাবি করেছিল যে সে স্বপ্নের তৈরি একটি রূপালী সিডিতে উঠেছিল। কিন্তু সকলেই একমত যে সে দয়ালু এবং শান্ত ছিল, কোমল চোখ এবং রেশমের খসখসে শব্দের মতো কণ্ঠস্বর ছিল। প্রতি রাতে, যখন নিচের পৃথিবী ঘুমাচ্ছিল, সে চাঁদের গর্তের ধারে বসে থাকত, তারার আলোর সুতো দিয়ে লম্বা ফিতা তৈরি করত যা আকাশ জুড়ে ঝিকিমিকি করত, যাকে আমরা এখন চাঁদের রশ্মি বলি। কিন্তু সে একাকী ছিল। সে শতাব্দীর পর শতাব্দী ধরে পৃথিবীকে দেখেছে, প্রেমিকাদের মিলন ও বিচ্ছেদ দেখেছে, ঋতু পরিবর্তন দেখেছে, শিশুদের বেডে উঠতে দেখেছে। তার হৃদয় ব্যথা করছিল যখন তার কণ্ঠস্বরের উষ্ণতা অনুভব করছিল। তারপর এক সন্ধ্যায়, সপ্তম মাসের সপ্তম রাতে, অদ্ভুত কিছু ঘটল। যখন সে তার চাঁদের আলো ঘুরাচ্ছিল, তখন তার নিজস্ব নয় এমন এক ঝোড়ো বাতাস গর্তের মধ্য দিয়ে বয়ে গেল। এরপরে একজন লোক দাঁড়িয়ে রইল, যুবক নয়, বৃদ্ধ নয়, কিন্তু গোধূলির মতো রং পরিবর্তনকারী পোশাক পরে। তার চোখ ছায়াপথগুলিকে ধরে রাখল। আমি জাদুকরী মানুষ, সে ছোট্ট ধনুক দিয়ে বলল। আমি ভুলে যাওয়া ইচ্ছা এবং একাকী হৃদয় অনুসরণ করি। বৃদ্ধা চোখ টিপে বললেন, আর তোমাকে আমার চাঁদে কেন নিয়ে এসেছে? আমি তোমার নীরবতা শুনেছি, সে সহজভাবে বলল। এভাবেই শুরু হল এক অতুলনীয় বন্ধুত্ব। রাতের পর রাত, জাদুকর ফিরে আসত। মাঝে মাঝে সে ধূমকেতু থেকে খোদাই করা সঙ্গীত নিয়ে আসত। অন্য রাতে তারাদের ফিসফিসিয়ে বলা গল্প। তারা হেসেছিল, নাচছিল, একসাথে স্বপ্ন দেখত। কিন্তু সে চিরকাল থাকতে পারেনি। জাদুকররা, দেখো, ঘুরে বেড়াবেই। যাওয়ার আগে সে একটা চাঁদের আলোর ফিতা নিয়ে তার কবজিতে বেঁধে দিল। এই, সে বলল, যখনই আমি তোমার কথা ভাবি তখনই ঝিকিমিকি করে উঠবে। আর পরিষ্কার রাতে, যখন আকাশ শান্ত থাকে, তখন মনোযোগ দিয়ে শুনো, তুমি হয়তো আমাকে তোমার নাম গুনগুন করতে শুনতে পাবে। বৃদ্ধা মহিলা এখনও চাঁদে বাস করেন, তার গর্তটি এখন অন্য সকলের চেয়ে উজ্জ্বলভাবে জ্বলছে। আর যদি তুমি আকাশ শান্ত এবং পূর্ণ চাঁদের আলো উপরে তাকালে, তুমি হয়তো তাকে হাসতে দেখতে পাবে। আর তার কবজি জুড়ে একটা হালকা ঝিলিক নাচছে। আর হয়তো তুমি বাতাসে একটা গান শুনতে পাবে।